প্রিয় হিয়া, জানো তো, তুমি চইলা যাওনের পর জীবনে কিছুই পরিবর্তন হয় নাই। যেদিন বিকেলে তুমি আমারে ছাইরা গেলা, সেই দিন সন্ধ্যায় আমার শখের পোষা লাল শালিকটা আর বাড়ি ফেরে নাই। ঘরের কোনায়, টিনের চালের নিচে, মাটির হাঁড়িতে যে চড়ুই পাখিগুলো বাচ্চা ফুটাইয়া কিচিরমিচির শব্দ দিত, তারাও কয়দিনের মধ্যেই বাচ্চা নিয়ে হাড়িটারে ফাঁকা কইরা এক্কেবারেই চইলা গেল, আর ফিরা আহে নাই। উঠানের এক কোনায় আমার শখের গোলাপ গাছটাও মইরা গেল পানির অভাবে। হয়তো তোমার শোকে চোখের পানি জড়াইতে জড়াইতে গোলাপ গাছটায় পানি দেওয়ার খেয়ালই মাথায় আসে নাই। জানো তো, তুমি সাইরা জাহানের পর আহামরি ক্ষতি হইল না আমার। শুধু গভীর রাত কইরা ফেরা হচ্ছে, বন্ধু বান্ধব ত্যাগ কইরা একা থাকা হচ্ছে। গভীর রাইতে তারাদের সাথে বিড়বিড়াইয়া পাগলের মতো কথা বলা হচ্ছে। সিগারেটের বিষাক্ত ধোঁয়ায় আমার বউকার ঠোঁট দুইটারই পড়াচ্ছে। একবার কাশি শুরু হইয়া গেলে মিনিটের পর মিনিটই থাকে, থামবার নাম নাহি নিচ্ছে। তুমি আমারে ভুলা যাওয়ার পর আহামরি কিছু হইল না আমার। যে রুমটারে লাল নীল বাতি দিয়া সাজাইয়া রাখতাম ঝিলমিলি আলোতে, সেই রুমটারে এখন অন্ধকার কইরা রাহি দিনের বেলাতে। আব্বারে দেখলে এখন আর আগের মতো ডর লাগে না মনে। মায়ের জন্যেও আক্ষেপ কাজ করে না মনে। না খাইয়া না শুইয়া চোখের নিচে কালা দাগ লাগাইয়া ফেলাইছি, ঠিক তোমার ডাগর ডাগর চোখের কাজলের মতো। দাড়ি বড় কইরা রাখছি রাস্তার পাশের পাগল বিশু ভাইয়ের মতো। এখন আমরা রাস্তায় দেখা হইলেই কথা কই, আড্ডা দেই। আজব একখান ব্যাপার, আগে তার কথা মাথার উপর দিয়া যেত, এখন আমরা দুজন দুজনারই কথা বুঝতে পাই। হয়তো আমাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য নাই। জানো তো, তুমি চইলা যাওয়ার পর আমার জীবনের ক্ষয়ক্ষতি হয় না, কোনো ক্ষয়ক্ষতি হয় না।